বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই, শেখ হাসিনাকে। বাংলাদেশ সচিবালয় চলেন ঘুরে আসি। আপনাদের ভালোবাসা যদি বেড়ে যায় আমাদের জন্য, তাহলে আমাদের লাইফটা ভরপুর হয়ে যাবে, চিল হয়ে যাবে, ঠিক আছে? আর ওয়াও, কাঠটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? অনেক ডিজিটাল ভাবে করছে, ভালো লাগছে। এখন ডিজিটাল বুঝতে পারতেছি, উপভোগ করতেছি। আপনার যদি সাথে থাকতেন আরো মজা হতো, ঠিক আছে? Hey guys, আসসালামু আলাইকুম। Mr. Islam and welcome to my another video. So guys, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের স্বপ্নের মেট্রো রেলে। আজকে আমরা উঠতে যাচ্ছি, ঘুরে দেখাইতেছি। এই যে আমরা এখন মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে শেয়ারাপাড়া। এখন আমরা টিকিট কাটবো, কিন্তু মোটামুটি একটা বড় ধরনের লাইন আছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে, মোটামুটি 5 থেকে 10 মিনিট। সাব্বির আর কতক্ষণ লাগবো? কতক্ষণ শিউর না, এই যে আমার মানিব্যাগটা নেই, মানিব্যাগটা বাইর কর। কয় টাকা লাগবো? 30-60 লাগতে পারে। আচ্ছা, মানিব্যাগটা রাখ। তুমি এতগুলো এটিএম কার্ড ইউজ করো? আমার না ব্রো, এটা তো গরিব। কার্ড আছে, ও দেখা যাক, হাতে রাখো। 100 টাকা যাতায়াত হয়ে যাবে দুজনের নাকি? Wow guys, then 4-5টা কত সুন্দর। So beautiful, so elegant, just looking like a wow. সচিবালয়। হ্যাঁ, এটা দুইটা। শেয়ারাপাড়া থেকে বাংলাদেশ সচিবালয় চলেন ঘুরে আসি। আজকে আমরা ফার্স্ট টাইমে প্রথম আমরা উঠতেছি মেট্রো রেলে। এই যে দুজনে দুইটা টিকিট। গাইস, ফার্স্ট টাইম আমি মেট্রো রেলে উঠতেছি, বুঝতে পারতেছি না আপনি? চারপাশে কিন্তু মানুষ নাই, মানে একদম নিজের সবাই ব্যস্ততার মাঝখানে। তো আমরা এখন যাইতেছি মেট্রো রেলে ওঠার জন্য। এই যে আস্তে আস্তে উঠতেছি আমি এবং সাব্বির, আমরা দুজনে। এই যে তো গাইস, ও আমার থেকে আগে উঠছে, ও আগে 2-3 বার উঠছে, বাট আমি আজকে প্রথম টাইম উঠতেছি। প্রায় বার উঠছো? 3 বার উঠছে, আর আমি আজকে ফার্স্ট টাইম উঠছি না, তাই ওরা নিয়ে আসছি। তো দুজনে বলবো না, আমাদের চারপাশটা অনেক পরিচ্ছন্ন, পরিষ্কার। স্বপ্নের মেট্রো রেল আমরা আজকে ঘুরতে যেতেছি। অবশ্যই অন্যরকম। আর মাত্র আফটার 6 মিনিট the train will come to me. মানে 6 মিনিট পরে নেক্সট আসলে পরেরটা সাব্বির। এদিকে এত মানুষ, ঠিক আছে, কিন্তু এই কাকা এই জায়গায় একা বসে আছে কিনা লেগা? সেটা টাকা খাইছে কাকার মনে আজকে মন খারাপ, এই কারণে উনি একা একা এই জায়গায় বসে দাঁড়ায় আছে স্টেশনের এক সাইডে। আর গাইস, আপনারা দেখলে বুঝবেন যে এইদিকে দেখেন কত মানুষজন দাঁড়ায় আছে একসাথে অনেকে দাঁড়ায় আছে, কিন্তু এই জায়গায় একা দাঁড়ায় আছে। মনে হয় বাসা থেকে ঝগড়া করে আসছে, যেহেতু চেয়ারে নেওয়ার দরকার নাই। ভাইরাল এই দুটি কার্ড আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন আমরা এন্ট্রি করলাম তখন এটা লাগছে, আবার যখন আমরা বেরোয় যাবো আউটে যাবো তখন জমা দিয়ে আপনারা যদি কখনো আসেন মেট্রো রেল ওঠার জন্য, এই কার্ডগুলো সবসময় সযত্নে রাখবেন, কারণ এই কার্ডটা হারাইলে আপনি বিপদে পড়বেন। এটা আপনাকে টাকার বিনিময়ে দেওয়া হবে এবং নামার পরে এই কার্ডটা আপনার ফেরত নেওয়া হবে আবার। তো গাইস, সবসময় এটা সচেতনতার সাথে রাখতে হবে। ঘোরাও, ওই যে ওদিকে দেখতে পাচ্ছি ক্যামেরাটা ঘোরাও, ওটা হচ্ছে আমাদের আমরা হেঁটে আসছি, দেখা যেত না। কুয়াশা তো হালকা কুয়াশা, আমরা উপভোগ করতেছি। আপনার যদি সাথে থাকতেন আরও মজা হতো, ঠিক আছে? আর সামনে হচ্ছে আগারগো স্টেশন, খুব সুন্দর জায়গাটা। তো আমরা যাইতেছি তো মানে শেয়ারাপাড়া থেকে
শেওড়াপাড়া থেকে আমরা হচ্ছে বাংলাদেশ সচিবালয় যেতেছি গুলিস্তান। আচ্ছা, ভাড়া নিতে কত? শেওড়াপাড়া থেকে বাংলাদেশ সচিবালয় ভাড়া হচ্ছে 50, একটু বেশি, বাট কোনো যানজট নেই, চিল্লাচিল্লি নেই, এজন্য মানে টাইম সেভ হয়, খুব ভালো। মানে 50 টাকা গেল ভালো। মানে গাইস, শেওড়াপাড়া থেকে সচিবালয়, বাংলাদেশ সচিবালয় যাওয়া পর্যন্ত পার পার্সন 50 টাকা করে ভাড়া। তো খুব কমই বলি আপনার কাছ থেকে ওয়াও, কাঠটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, অনেক ডিজিটাল ভাবে করছে, ভালো লাগছে। এখন ডিজিটাল, সামনে স্মার্ট হয়ে যাবে, স্মার্ট বাংলাদেশ। কার্ডটা কিন্তু আসলে কিন্তু আমি ফার্স্ট টাইমে কার্ডগুলো হাতে নিলাম। এতদিন দেখছি যে অনেকে ছবি তুলে ছাড়ে, ফেসবুকে ব্লগ করে, ইউটিউবে ব্লগ করে। তো আমি কখনো ভাবি না যে আমি আইসা মেট্রো রেল নিয়ে ব্লগ করবো। আর আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি যত উৎসাহ করবেন আপনাদের একটা সাবস্ক্রিপশনই আমাদের উৎসাহের কারণ, আমাদের উদ্দীপনার কারণ, আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আপনাদের ভালোবাসা যদি বেড়ে যায় আমাদের জন্য, তাহলে আমাদের লাইফটা ভরপুর হয়ে যাবে, চিল হয়ে যাবে, ঠিক আছে? চিল, তাই না? আমরা এখানে যে আমাদের মেট্রো রেল চলে এসেছে, ট্রেনটা চলে আসতেছে, তো আমরা এখন উঠবো। আর ওটা টাইমে আবারও আমরা ভিডিও ব্যাক করতেছি, তো এতক্ষণ আমাদের সাথে থাকুন। এই যে কিছুক্ষণের মধ্যে ট্রেনটা আমাদের সামনে উপস্থিত, অনেক দ্রুত গতিতে আসতেছে, আপনারা উপভোগ করুন। ওয়াও গাইস, ফাইনালি আমরা মেট্রো রেলে দেখা পেলাম। আজকে অনেকদিন পরে এই যে আমরা মেট্রো রেল রানিং চলতেছে, তো এখানে জানি না ভিডিওটা করতে পারবো কিনা, ভিডিও করতে না পারলেও উইদাউট ভয়েস ভিডিও রেকর্ড চলে আসবে, অনেক ভালো লাগে। Motiji. Next station is Agargaon. আগারগাঁও। দরজাগুলো ডান দিক থেকে খুলবে, দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মতিঝিল। নেক্সট স্টেশন ইজ। মানে ভাই, এটা ভিড় না হলো কি অন্য কিছু, লোকাল আছে বরিশালের রংগুলো আছে না, জাস্ট কত ভিড়, মানে একসাথে সব মানুষগুলো আমাদের সাথে এসেছে, ঠিক আছে, অনেক মানুষ। আর ভিতরে যে আমরা ভিডিও করবো এমন পরিস্থিতি ছিল না যে ভিডিও করে আমরা এত মানুষ আমাদের সাথে মাথায় গেড়ে চুলগুলো আলে গেছে, আমি তারপর আমরা মনে করেন এখানে সারাপাড়া থেকে এই রাস্তা কথা বলে নর্মালি আধা 1-1.5 ঘন্টা লাগতো, তো তোমার 10 মিনিটের মধ্যে 1.5 ঘন্টা পৌঁছে পড়লো, প্রায় 2 ঘন্টা লেগে যায়। 2 ঘন্টা লেগে যেত। আমরা এই 2 ঘন্টার রাস্তা মতো 10 মিনিটে আমরা আসতে পারছি শুধু এই মেট্রো রেলের জন্য। বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই, শেখ হাসিনাকে। আপনার মানে আমরা আন্তরিকভাবে দুঃখিত, ভিতরে আমরা ভিডিও করতে পারলাম না, অতিরিক্ত মানুষের জন্য। এটা আমাদের এই ট্রেন কামাইছে না, না এই ট্রেন যাইতেছে, এই ট্রেনে আমরা আসি, এই ট্রেন যাইতেছে। তো চলেন আমরা এখন নামবো নাকি? না গন্তব্য নাই, আমরা একটা কাজে আসছি, তো এটা পার্সোনাল কাজ, এটা এখানে বলা যাবে না। না পার্সোনাল কাজ এখানে বলা যাবে। সবাই যে আমাদের কাজটা এখন আমরা জমা দিয়ে দেবো। কাজ হারালে সমস্যা, কাজ হারালে গাইজ এখন নেমে যাচ্ছে, অনেকক্ষণ ঘুরলাম। আর আমরা আসলে ভালো লাগে, চারপাশটা অনেক সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, সিকিউরিটিও খুব কম এখানে। মানে এই কাজ জমা দেওয়া লাগে কোন দিকে দেওয়া? এই যে গাইজ কাজটা আমরা জমা দিলাম। তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম নাকি? তোমার কেমন লাগতেছে? তোমার অনুভূতিটা কেমন? ভালো লাগতেছে না? চলো তাহলে আমরা বের হই। মাইন্ড ব্লোগিং ফ্রেশনেস লাগতেছে। সো গাইস আমরা এখন বের হয়ে যেতেছি, তো ভালো লাগলো। বাংলাদেশ লিফট অসুস্থ মানুষ নাকি? যারা অসুস্থ তারা লিফট দিয়ে যায়। অসুস্থ উঠানোর সময় কত সুন্দর করে উঠাইতেছে, দেখছেন লিফট দিয়া, কিন্তু এই যে যাওয়ার সময় আবার কষ্ট করে নামা লাগতেছে। তো গাইস আমরা এখন ফাইনালি আমরা নেমে পড়তেছি স্টেশন থেকে, আর আমাদের এখন তো ব্লগের শেষের দিকে আমরা চলে এসেছি। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো জায়গায়। তখন আপনার ভালো থাকবেন, তুমি বলবা। আমি আর কি করবো, সর্বশেষ ভালোই লাগছিল, এই যে জোড়া জোড়া কাপড় দেখে আমার ও মাই গড, মুখে বাম পাশে না ডান পাশে ব্যথা করতে হবে। আমার সর্বঙ্গে ব্যথা এখন, ঠিক আছে? আচ্ছা ওকে গাইস, এই যে আমরা বের হয়ে যাচ্ছি, বাংলাদেশ সচিবালয়ের সামনে আছি। আর চিনি না, এই যে রেল স্টেশন কইলে, এই যে বাংলাদেশ সচিবালয় স্টেশন। গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।